আমরা এখানে ডুয়েল নেচার অফ ম্যাটারের আগের যে ভিডিওতে আমরা ফটো ইলেকট্রিক এফেক্টের ডিফারেন্ট ফিচার্স করলাম, সেই ডিফারেন্ট ফিচার্সগুলোই আমি আরেকবার লিখে রেখেছি। ঠিক আছে, এবার এই ফিচার্সগুলো এক্সপ্লেন করতে ফার্স্ট আমাদের এক্সপ্লানেশন হবে বাই ইউজিং ওয়েভ থিওরি। ঠিক আছে, ওয়েভ থিওরি এই ফটো ইলেকট্রিক এফেক্টের ফিচার্সগুলোকে এক্সপ্লেন করতে এসে দেখ কি বলছে। নাম্বার ওয়ান ফিচার্সটাকে এক্সপ্লেন করতে গেল যে নিউ হচ্ছে, যখন নিউ একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সি লেসে হচ্ছে তখন প্লেট কারেন্ট জিরো হয়ে যাচ্ছে। তো আমার এখানে ঘটনাটা কি হচ্ছে যে এটা হচ্ছে আমার ক্যাথোড প্লেট। এই ক্যাথোড প্লেটের উপর হচ্ছে আমার ইনসিডেন্ট রেডিয়েশন আমরা ফেললাম। তো ইনসিডেন্ট রেডিয়েশনটা যখন আমি ক্যাথোড প্লেটের উপর ফেলছি তখন কি হচ্ছে, তখন হচ্ছে অ্যাকচুয়ালি ফটো ইলেকট্রন এমিশন হচ্ছে। দ্যাট ইজ কারেন্টের একটা ভ্যালু আমি পাচ্ছি, এখানে একটা কারেন্টের ফটো কারেন্টের ভ্যালু পাচ্ছি। এই হচ্ছে ফেনোমেনাটা। ঠিক আছে, এটা আচ্ছা একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সি লেসে হলে কেন ফটো ইলেকট্রিক এফেক্ট হচ্ছে না? কেন হচ্ছে না? ওয়েভ থিওরি যখন এক্সপ্লেন করতে এলো, অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এখানে মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যখন এই ইলেকট্রনগুলো বাইন্ডিং এনার্জি থেকে বেশি এনার্জি পেয়ে যাবে তখন এ বেরিয়ে যাবে। ঠিক আছে, তার মানে আমার অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি ইন্টেন্সিটি, লাইটের যে ইন্টেন্সিটি মানে ওয়েভের একটা যে ইন্টেন্সিটি সেটা হচ্ছে অ্যামপ্লিটিউডের স্কোয়ারের উপর ডিপেন্ডেন্ট। তাহলে আই যদি ইন্টেন্সিটি অফ ওয়েভ যদি অ্যামপ্লিটিউডের স্কোয়ারের সঙ্গে প্রপোর্শনাল হয়, তাহলে এনার্জি অ্যাসোসিয়েটেড উইথ দ্য ওয়েভ এটাও হচ্ছে অ্যামপ্লিটিউড ডিপেন্ডেন্ট। তাহলে এখানে অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এনার্জির সঙ্গে এনার্জি কিন্তু ইজ নট আ ফাংশন অফ নিউ। অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এনার্জি কিন্তু নিউয়ের উপর ডিপেন্ডেন্ট নয়, ইজ নট আ ফাংশন অফ নিউ। তাহলে নিউয়ের যদি ফাংশন না হয় এনার্জিটা, তাহলে নিউয়ের একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সি লেসে যখন আমি ইনসিডেন্ট রেডিয়েশন দিচ্ছি তখন ফটো কারেন্ট কেন পাচ্ছি না? এটা যে পাচ্ছি না তার মানে নাম্বার ওয়ানের এই পয়েন্টটাকে আমার এক্সপ্লেন করতে পারছে না ওয়েভ থিওরি। তাহলে ওয়েভ থিওরি যখন এই ফিচার্সগুলো এক্সপ্লেন করতে এলো তখন এক নম্বর পয়েন্টটাকে কিন্তু এক্সপ্লেন করতে পারলো না। নেক্সট, আচ্ছা তারপর নেক্সট দেখা যাক ফিচার্স নাম্বার 2 এক্সপ্লেন করতে এলো। আচ্ছা, ফিচার্স নাম্বার 2 তে আমরা দেখছি যে ফটো ইলেকট্রিক প্রসেসটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস প্রসেস। মানে হচ্ছে আমি যখনই এই ফ্রিকোয়েন্সির গ্রেটার ফ্রিকোয়েন্সি আমি দিলাম তখন কিন্তু সঙ্গে সঙ্গে ইলেকট্রন এমিশন স্টার্ট হয়ে যাচ্ছে। দ্যাট ইজ এই প্রসেসটার জন্য টাইম খুব কম লাগছে। দ্যাট ইজ প্রসেসটা সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে কিন্তু আমার এমিশন স্টার্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এখানে ওয়েভের অ্যাকচুয়ালি গোটা স্পেসটাই কিন্তু এনার্জি ডিস্ট্রিবিউট হয়ে যায়। অ্যাকচুয়ালি এই যে ওয়েভ, একটা ওয়েভের ফর্ম, এই ওয়েভের গোটা স্পেসটাই কিন্তু এনার্জি ডিস্ট্রিবিউট হয়ে থাকে। তাহলে এই গোটা স্পেসটাই যদি এনার্জি ডিস্ট্রিবিউট আমার হয়ে থাকে তাহলে এখানে অনেক কটা ওয়েভ এলে তবে কিন্তু ইলেকট্রনটা মানে এখানে বেরোবার মতো সাফিসিয়েন্ট এনার্জি পাবে, তারপর কিন্তু অ্যাকচুয়ালি এইখান থেকে কারেন্ট পাওয়ার কথা। এই যে ফটো কারেন্টটা পাচ্ছি, ইলেকট্রন এমিশন কিন্তু যথেষ্ট লেট হওয়ার কথা, প্রসেসটা কিন্তু ইনস্ট্যান্টেনিয়াস হওয়ার কথা নয়। ঠিক আছে, কেন? অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি ওয়েভের গোটা রিজিয়নটাই আমার অ্যাকচুয়ালি এনার্জি ডিস্ট্রিবিউটেড থাকে। তাহলে অনেক কটা এখানে ওয়েভের অ্যাকচুয়ালি পালস এলে তবে ইলেকট্রনগুলো সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ এনার্জি গেইন করবে এবং নেক্সট প্রসেসটা কিন্তু হবে। তাহলে প্রসেসটা 2 নম্বর পয়েন্টে যেটা আছে প্রসেসটা ইনস্ট্যান্টেনিয়াস, সেটা ওয়েভ থিওরি এক্সপ্লেন করতে পারলো না। নেক্সট 3 কি বলছে? ইন্টেন্সিটি, লাইটের অ্যামাউন্ট যদি বাড়িয়ে দিই, ঠিক আছে, লাইটের যদি অ্যামাউন্টটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু কারেন্টটা তার সঙ্গে প্রপোর্শনাল হয়ে যাচ্ছে। আচ্ছা, অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি কি হওয়ার কথা? এখানে বেশি লাইট ফেলছে,
আচ্ছা, বেশি লাইট ফেলছি মানে এখানে মোর ইলেকট্রনের সঙ্গে অ্যাকচুয়ালি কলিশন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, মোর ইলেকট্রনের সঙ্গে যদি কলিশন হয়, মোর ইলেকট্রন এনার্জি গেইন করছে, মোর ইলেকট্রন যদি এনার্জি গেইন করে তাহলে মোর ইলেকট্রন বেরোবার কথা, ঠিক আছে। তাহলে বেশি ইন্টেন্সিটির লাইট ফেলছি মানে বেশি, মানে লাইট, মানে ও লাইট ওয়েভ আমার বেড়ে যাচ্ছে। লাইট ওয়েভ যদি বেড়ে যায় তাহলে এখানে কলিশন প্রচুর ইলেকট্রন অ্যাকচুয়ালি এনার্জি গেইন করছে, বেরোবার মতো এনার্জি গেইন করছে। তো প্রচুর ইলেকট্রন যদি বেরোবার মতো এনার্জি গেইন করে তাহলে কিন্তু আমার কারেন্টের ভ্যালুটা ইনক্রিজ করার কথা। আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কি আছে, ইন্টেন্সিটি, এখানে তাই বলছে। তার মানে 0.3 কে কিন্তু ওয়েভ থিওরি এক্সপ্লেন করতে পারছে, ঠিক আছে। 0.3 কে ওয়েভ থিওরি কিন্তু এক্সপ্লেন করতে পারলো। আচ্ছা, নেক্সট পয়েন্ট নাম্বার 4। পয়েন্ট নাম্বার 4 বলছে দেখ যে স্টপিং পোটেনশিয়াল হচ্ছে আমার নিউমের সঙ্গে প্রপোর্শনাল। আচ্ছা, স্টপিং পোটেনশিয়াল অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এই ক্যাথোড থেকে ইলেকট্রনের কিছু এমিশন হচ্ছে, ইলেকট্রন কিছু কাইনেটিক এনার্জি নিয়ে এই দিকে দৌড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই নেগেটিভ পোটেনশিয়াল দিয়ে আমি অ্যাকচুয়ালি এই ইলেকট্রনের কাইনেটিক এনার্জিটাকে আমি নালিফাই করছি, ঠিক আছে। এখানে ক্যাথোড থেকে একটা সাফিসিয়েন্ট এনার্জি নিয়ে কিন্তু কাইনেটিক এনার্জি নিয়ে কিন্তু ওইদিকে বেরোচ্ছে। আচ্ছা, সাফিসিয়েন্ট এনার্জি নিয়ে কেন বেরোচ্ছে, দুটো কারণ। একটা হচ্ছে এই এই হেডটা কিন্তু নেগেটিভ, এই ক্যাথোড প্লেটটা কিন্তু নেগেটিভ পোটেনশিয়াল, নেগেটিভ নেগেটিভ রিপালশন। আর একটা নেক্সট হচ্ছে কি, এর মধ্যে এই যখন ইনসিডেন্ট রেডিয়েশন যখন এর মধ্যে পড়েছে তখন কিন্তু এর সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ এনার্জি গেইন করেছে, তো ওই এনার্জিটা নিয়েই কিন্তু ও দৌড়াচ্ছে এদিকে, ঠিক আছে। তো এখানে আমি একটা কিছু নেগেটিভ পোটেনশিয়াল দিয়ে ওকে অ্যাকচুয়ালি থামাতে চাই, ঠিক আছে। তো থামাতে চাইলে যে যে ভ্যালু নেগেটিভ পোটেনশিয়ালের জন্য এটাকে থামাতে পারছি, দ্যাট ইজ অ্যাকচুয়ালি স্টপিং পোটেনশিয়াল। তার মানে স্টপিং পোটেনশিয়াল অ্যাকচুয়ালি কাইনেটিক এনার্জি বা স্টপিং পোটেনশিয়াল আমার অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ডেন্ট হওয়ার কথা নয়। অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি কাইনেটিক এনার্জি, এই ইলেকট্রনের কাইনেটিক এনার্জিটাকে থামাতে হবে বা এই স্টপিং পোটেনশিয়ালটাকে থামাতে হবে, ঠিক আছে। স্টপিং পোটেনশিয়াল আর কাইনেটিক এনার্জি কিন্তু ইকুইভ্যালেন্ট, কারণ কাইনেটিক এনার্জি মানে কি হবে, E ইনটু ভি নট, ঠিক আছে, W ইকুয়াল টু কিউ ভি, ঠিক আছে। তোরা ইলেকট্রোস্ট্যাটিক্স এর রিলেশন পড়েছিস, এনার্জি ইকুয়াল টু একটা চার্জ যদি ভি পোটেনশিয়ালে থাকে তাহলে এনার্জি কি হয় এইটা, দ্যাট ইজ এখানে কাইনেটিক এনার্জি কি হবে, ই ভি নট, ঠিক আছে। তাহলে ভি নট যদি ইনক্রিজ করে কাইনেটিক এনার্জি ইনক্রিজ করবে, কিন্তু কাইনেটিক এনার্জি কেন অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এটা তো ফ্রিকোয়েন্সি ডিপেন্ডেন্ট হওয়ার কথা না। তাহলে কাইনেটিক এনার্জি অ্যাকচুয়ালি অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এটা অ্যামপ্লিটিউড ডিপেন্ডেন্ট হওয়ার কথা। এনার্জির সঙ্গে তো অ্যাকর্ডিং টু ওয়েভ থিওরি এনার্জির সঙ্গে ফ্রিকোয়েন্সির তো কোনো রিলেশন নেই, এনার্জি ফ্রিকোয়েন্সি ফাংশন নয়, তা অথচ এটা ডিপেন্ডেন্ট দেখাচ্ছে। তাহলে নাম্বার 4 কিন্তু আবার এক্সপ্লেন করতে পারছে না ওয়েভ থিওরি। তাহলে এখানে যে কটা ফিচারস আছে তার মধ্যে পয়েন্ট নাম্বার 1, 2, 4 এই তিনটেকে এক্সপ্লেন করতে পারলো না, মাত্র একটাকে পারলো। তাহলে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হলো, ফটোইলেকট্রিক এফেক্ট ওয়েভ থিওরি অ্যাকচুয়ালি সব পয়েন্ট এক্সপ্লেন করতে পারলো না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এক্সপ্লেন করতে এলো ফটোইলেকট্রিক এফেক্টকে কোয়ান্টাম থিওরি। কোয়ান্টাম থিওরি অ্যাকচুয়ালি এটা এই এক্সপ্লেন করার জন্য অ্যাকচুয়ালি আইনস্টাইন সেই ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম থিওরির আবার হেল্প নিয়েছিল। ম্যাক্স প্ল্যাঙ্কের অ্যাকর্ডিং টু ম্যাক্স প্ল্যাঙ্ক কোয়ান্টাম থিওরি E ইকুয়াল টু অ্যাকচুয়ালি এইচ নিউ, মানে হচ্ছে এই যে লাইটটা যাচ্ছে এই লাইটের মধ্যে কিছু এরকম লাইটের অ্যাকচুয়ালি কোয়ান্টা থাকে, এনার্জি প্যাকেট থাকে, সেই প্যাকেটগুলোর মধ্যে অ্যাকচুয়ালি এনার্জিগুলো থাকে। মানে অ্যাকচুয়ালি এই লাইট কোয়ান্টা মানে হচ্ছে আবার সেই পার্টিকেল, ঠিক আছে। আবার কিন্তু লাইটের তার মানে পার্টিকেল থিওরি দিয়ে আবার এই পার্টিকেল থিওরি দিয়েই কিন্তু আইনস্টাইন আবার এই থিওরিটাকে এক্সপ্লেন করলেন, ঠিক আছে। তো ম্যাক্স প্ল্যাঙ্কের মানে এই থিওরি অনুসারে
আইনস্টাইন আবার কি ধরে নিলেন, লাইট ইজ আ কোয়ান্টা, কালেকশন অফ সাম কোয়ান্টা অর এনার্জি প্যাকেটস। এই প্রত্যেকটা এনার্জি প্যাকেটের যে এনার্জিটা সেটা হচ্ছে এইচ নিউ এর সাথে ইকুয়াল। নিয়ে তিনি বিখ্যাত একটা ইকুয়েশন দিলেন, সেটা হচ্ছে মনে কর এই মেটাল প্লেটের মধ্যে, তিনি বললেন এই মেটাল প্লেটের মধ্যে মনে করো এরকম একটা রেডিয়েশন ইনসিডেন্ট হচ্ছে। তাহলে এরকম যদি রেডিয়েশন ইনসিডেন্ট হয়, তাহলে আমি আগেই বলেছিলাম যে এই সারফেসের মধ্যে যে ইলেকট্রনটা আছে, সেই ইলেকট্রনটার কিন্তু একটা বেরিয়ার আছে, সারফেস বেরিয়ার আছে, ঠিক আছে। আমি যে ইনসিডেন্ট রেডিয়েশনটা দিচ্ছি তার অ্যাকচুয়ালি এনার্জি হচ্ছে এইচ নিউ, ঠিক আছে। এই এইচ নিউ অ্যামাউন্টের যে এনার্জিটা দিচ্ছি সেটা অ্যাকচুয়ালি দুটো কাজে লাগছে। একটা হচ্ছে এই সারফেস বেরিয়ারটাকে ক্রস করতে কাজে লাগছে, নেক্সট যে রিমেনিং অ্যামাউন্ট এনার্জি সেইটাকে নিয়ে কিন্তু এই রেডিয়েশন ইলেকট্রন মানে এমিশন কিন্তু হচ্ছে। এই ইলেকট্রনগুলো যে এমিশন হচ্ছে তার তো একটা এনার্জি আছে, ঠিক আছে। তার যে কাইনেটিক এনার্জি, সে যে কাইনেটিক এনার্জি নিয়ে বেরোচ্ছে, মানে এই এইচ নিউ যে ইনসিডেন্ট এনার্জি সেটার কিছুটা ফাইকে ক্রস করতে লেগে যাচ্ছে, সারফেস বেরিয়ারকে ক্রস করতে এনার্জি কিছু ডিসিপেট হচ্ছে, আর বাকি অ্যামাউন্ট এনার্জি নিয়ে কিন্তু এই কাইনেটিক এনার্জি নিয়ে এই ইলেকট্রনগুলো এখানে অ্যাকচুয়ালি এমিশন হচ্ছে, ঠিক আছে। তিনি তাহলে অ্যাকর্ডিং টু দিস থিওরি অ্যাকচুয়ালি আমার কি হলো, এই কে প্লাস ফাই মানে হচ্ছে আমার এইচ নিউ, ঠিক আছে। এটা ইনসিডেন্টের টোটাল এনার্জি, আর এটা কি বেরিয়ার ক্রস করতে ডিসিপেটেড এনার্জি, যেটা ওয়ার্ক ফাংশন বলেছিলাম আমি, ঠিক আছে। এই ফাইটাই অ্যাকচুয়ালি আমার কি সারফেস বেরিয়ার মানে ওয়ার্ক ফাংশন। তাহলে ওয়ার্ক ফাংশন অফ দ্য মেটাল প্লাস কাইনেটিক এনার্জি, এই দুটো হচ্ছে ইনসিডেন্টের সঙ্গে ইকুয়াল হবে, দ্যাট ইজ কাইনেটিক এনার্জি। তাহলে আমার কি হলো এইচ নিউ মাইনাস ফাই, বা ফাইকে অনেকে কিন্তু এরকম ধরতে পারে ফাই, আচ্ছা ফাই তো একটা এনার্জির ডাইমেনশন, তাহলে এর করসপন্ডিং তো একটা এনার্জি ভ্যালু আমি ধরতে পারি, নিউ নট ফ্রিকোয়েন্সি করসপন্ডিং একটা এনার্জির সঙ্গে এটাকে ডাইমেনশনালি ইকুয়াল করা যায়, ঠিক আছে। তাহলে এই নিউ নট ফ্রিকোয়েন্সির একটা মানে এই ফ্রিকোয়েন্সি মাইনাস এটা, এরকম আমি তাহলে লিখতে পারি এটাকে। তাহলে কাইনেটিক এনার্জি বা অনেকে কাইনেটিক এনার্জিকে আমি এইমাত্র দেখালাম যে কাইনেটিক এনার্জি কিন্তু আবার ই ভি নটের সঙ্গে ইকুয়াল, তাহলে আমি লিখতেই পারি ই ভি নট ইকুয়াল টু এইচ নিউ মাইনাস নিউ নট, এই যে নিউ মাইনাস নিউ নট, এইচ নিউ যদি এখানে এইচ নিউ নট যদি ইনপুট করে দিই তাহলে এটা, ঠিক আছে। তাহলে অ্যাকর্ডিং টু পার্টিকেল থিওরি মানে লাইট কোয়ান্টা, লাইটকে আবার কোয়ান্টা ধরে কোয়ান্টাম থিওরি অনুসারে আবার লাইটকে কিন্তু এরকম ধরে আইনস্টাইন আবার একটা ইকুয়েশন দিলেন, লাইটকে আবার সেই কোয়ান্টা ধরে, আচ্ছা কোয়ান্টা ধরে এই যে ইকুয়েশনটা দিলেন, এই দিয়ে তার মানে নিশ্চয়ই উনি ফটোইলেকট্রিক এফেক্টের প্রত্যেকটা পয়েন্ট এক্সপ্লেন করতে পারবেন। তাহলে এবার 1 নম্বর পয়েন্ট দেখি কি এসেছিল। 1 নম্বর পয়েন্টে অ্যাকচুয়ালি এসেছিল একটা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সির লেস হলে ফটোইলেকট্রিক এমিশন হচ্ছিল না, কারেন্ট পাওয়া যাচ্ছিল না। আচ্ছা এই ইকুয়েশন কি বলছে, এই ইকুয়েশনে দেখ নিউ যদি নিউ নটের লেস হয় তখন কি হচ্ছে আমার এই নিউ যদি নিউ নটের লেস হয় তাহলে কি হচ্ছে আমার এই ই ভি নট অ্যাকচুয়ালি নেগেটিভ হয়ে যাচ্ছে, দ্যাট ইজ কাইনেটিক এনার্জি নেগেটিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো কাইনেটিক এনার্জি নেগেটিভ মানে কি এই এনার্জি নিয়ে কোনো ইলেকট্রন বেরোতে পারবে না, নেগেটিভ এনার্জি নিয়ে তো ইলেকট্রন বেরোতে পারবে না, নেগেটিভ এনার্জি মানে ও এখানেই থেকে যাবে, ঠিক আছে। তো পজিটিভ এনার্জি পাচ্ছে না, এই ফ্রিকোয়েন্সির লেসে ও পজিটিভ এনার্জি পাচ্ছে না, তাহলে এমিশন কি করে হবে, ঠিক আছে। এটা ওয়েভ থিওরি কিন্তু এক্সপ্লেন করতে পারে না, তাহলে এই কিন্তু 1 নম্বর পয়েন্ট এক্সপ্লেন করে দিল। নেক্সট পয়েন্ট নাম্বার 2, পয়েন্ট নাম্বার 2 বলছে প্রসেসটা হচ্ছে ফটোইলেকট্রিক এফেক্ট, প্রসেসটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস মানে কি, দেখ এখানে যে ইনসিডেন্ট রেডিয়েশনটা পড়ছে এই ইনসিডেন্ট রেডিয়েশনটাই এইখানে অ্যাকচুয়ালি এই পার্টিকেলটা মনে কর যখন একে হিট করলো তখন নয়, এখানে তো অ্যাকচুয়ালি এনার্জি প্যাকেট আছে, এখানে তো এর এনার্জি
এনার্জি, তো একটা লাইট কোয়ান্টার এনার্জি তো এইচ নিউ, ঠিক আছে, এর 9 এইচ নিউ এনার্জি পেয়ে যাবে, 9 এইচ নিউ এর লেস এনার্জি পাবে। তার মানে ব্যাপারটা কি হবে, 9 ইলেকট্রনটা বেরিয়ে যাবে, 9 ওখানেই থেকে যাবে। মানে ঘটনা হচ্ছে ইন বিটুইন টু পার্টিকেলস, মনে কর এই ফার্স্ট কোয়ান্টাটা এলো কিন্তু ও সাফিসিয়েন্ট এনার্জি পেল না, তাহলে ও বেরোবে না। নেক্সট কোয়ান্টা এলে 2 এইচ নিউ এনার্জি পাবে, তখন বেরোবে। তার মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে, এই যখনই আমরা ফ্রিকোয়েন্সিটা এই ক্রিটিক্যাল ভ্যালু অফ ফ্রিকোয়েন্সির গ্রেটার দিচ্ছি, তখন নয়ও পজিটিভ কাইনেটিক এনার্জি পেয়ে যাবে, আর না হলে ইন বিটুইন টু পাবে না। তার মানে ঘটনা হচ্ছে যখনই ও পজিটিভ এনার্জি পেয়ে গেল, অ্যাকচুয়ালি এনার্জি তো মানে কিছু টাইম আর কি লাগার কথা নয়, নয়ও এই কোয়ান্টাটা যদি ও হিট করতে পারে তাহলে ও বেরিয়ে যাচ্ছে চান্স। তার মানে এ যখনই হিট করলো তখনই বেরিয়ে যাবে। তার মানে এই যে এখান থেকে এখানে, যে এখান থেকে 9, তার মানে এই কোয়ান্টাটা যদি হিট করে 9 তো বেরিয়ে গেল, আর না হলে পরের কোয়ান্টা অবধি অপেক্ষা করতে হবে। ঠিক আছে, ব্যাপারটা তার মানে কি হচ্ছে, কিছু তো এখানে রেডিয়েশন ইনসিডেন্ট করে কিছু ইলেকট্রনকে তো এইচ নিউ এনার্জি দিয়ে দিচ্ছে, এবং এইচ নিউ এই যে ভ্যালুটা সেটা হচ্ছে 5 থেকে গ্রেটার, কেননা এই এই ইনসিডেন্ট রেডিয়েশনের এনার্জি অ্যাকচুয়ালি ক্রিটিক্যালের বেশি এখানে। তাহলে কিছু ইলেকট্রন এখানে কি করছে, আমার এনার্জি কিন্তু পজিটিভ এনার্জি পেয়ে যাচ্ছে। তাহলে পজিটিভ এনার্জি পেয়ে গেলে প্রসেসটা কি হবে, নয় ইনস্ট্যান্টেনিয়াস প্রসেস হবে, সঙ্গে সঙ্গে এমিশন হবে। মানে ওয়েভে যেমন এনার্জি ডিস্ট্রিবিউট হয়ে থাকে, বেশ কিছু টাইম পরে এটার ইলেকট্রনটার এনার্জি গেইন করার কথা, নিয়ে বেরোবার কথা, সেটা এখানে হচ্ছে। ঠিক আছে, তো 2 নম্বর পয়েন্টের এক্সপ্লানেশন আমার হয়ে গেল। নেক্সট পয়েন্ট নাম্বার 3। পয়েন্ট নাম্বার 3 তে আছে আমার ইন্টেন্সিটি, কারেন্ট হচ্ছে ইন্টেন্সিটির সঙ্গে প্রপোর্শনাল। আচ্ছা, কারেন্ট তো ইন্টেন্সিটির সঙ্গে প্রপোর্শনাল হওয়ার কথা অ্যাকর্ডিং টু কোয়ান্টাম থিওরি। মানে এখানে মনে কর ইনসিডেন্ট রেডিয়েশন, আমি 100টা এখানে লাইট ফেলেছি, ঠিক আছে, রেডিয়েশনের নাম্বার মনে কর 100। আমি যদি 50টা লাইট ফেলি, ও ম্যাক্সিমাম 50টা ইলেকট্রনকে হিট করতে পারবে, আর 50টা ইলেকট্রনকে হিট করলে ম্যাক্সিমাম 50টা ইলেকট্রন বেরোবে। আর যদি 100টা রেডিয়েশন করি, তাহলে ইন্টেন্সিটি যদি বাড়িয়ে দেওয়া মানে কি, লাইটের 100টা রেডিয়েশন করছে, 50 থেকে 100 করে দিচ্ছি, তাহলে 100টা রেডিয়েশন ফেলা মানে 100টা ইলেকট্রনকে হিট করতে পারবে। তাহলে 100টা ইলেকট্রনকে যদি হিট করে, তাহলে 100টা ইলেকট্রন বেরোবার চান্স আছে। তাহলে কি অ্যাকচুয়ালি নাম্বার 3 পয়েন্টে যেটা হচ্ছিল, কারেন্ট হচ্ছে ইন্টেন্সিটির সঙ্গে প্রপোর্শনাল, সেটাকেও এই থিওরি এক্সপ্লেন করে দিল। ঠিক আছে, এটা যদি ওয়েভ থিওরি এক্সপ্লেন করতে পেরেছিল, যাই হোক এর সব কটাই পারে। নাম্বার 4, পয়েন্ট নাম্বার 4 হচ্ছে আমার আছে ফ্রিকোয়েন্সি। এই যে এটা ফ্রিকোয়েন্সি ডিপেন্ডেন্ট। আচ্ছা, এই ইকুয়েশনটা কি বলছে, এই ইকুয়েশনটা দেখ বলছে ভি নট নিউ ডিপেন্ডেন্ট। তাহলে আইনস্টাইনের যে কোয়ান্টাম থিওরি অনুসারে আমি এই ইকুয়েশনটা পেয়েছি, এটা কি বলছে, স্টপিং পোটেনশিয়াল অর কাইনেটিক এনার্জি অফ ইলেকট্রন, সেটা ফ্রিকোয়েন্সির সঙ্গে ডিপেন্ডেন্ট হওয়ার কথা, এবং সেই কারণেই আমরা ওরকম রেজাল্ট করছিলাম, স্টপিং পোটেনশিয়াল ফ্রিকোয়েন্সির সঙ্গে ভ্যারি করছে। ঠিক আছে, তাহলে অ্যাকর্ডিং টু কোয়ান্টাম থিওরি এই 4টি পয়েন্টই এক্সপ্লেন হয়ে গেল। ঠিক আছে, তো ফটো ইলেকট্রিক এফেক্টকে সোজা কথা, তার মানে